হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইশো নতুন একটি ভিডিওতে আবার আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। আমি চলে এসেছি বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকাতে ভীষণ এম্পোরিয়ামে। আর গাইজ, ভীষণ এম্পোরিয়ামে আছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট। তো আজকে আপনাদেরকে স্পেশাল দুইটা ফ্রিজ দেখাবো। আর এই ফ্রিজটা হচ্ছে অবশ্যই প্রিন্টের ফ্রিজ, প্রিন্ট করা আছে ফ্রিজের উপরে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রিজ দুইটা দেওয়া আছে। তো এখানে প্রথমে আমরা এই ফ্রিজটা দেখব এবং তারপরে এই ফ্রিজটা দেখব। এই ফ্রিজ দুইটার ওয়েট কত, ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, প্রাইস কত এবং এর ভিতরে কী কী ফ্যাসিলিটিস আছে সব কিছু আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওতে আমাকে বরাবরের মতো হেল্প করবে হায়দার ভাই। হায়দার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি প্রিন্ট করা, এই যে এটা মেবি কোনো ফুলের প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার গ্লাসের যে এটা আছে, এটা হচ্ছে টেম্পার গ্লাস। টেম্পার গ্লাসের ভিতরে আপনার প্রিন্ট করা হয়েছে, ডিজাইনটা আপনার প্রিন্ট কালার। এটা আপনার কালারটা আপনি যতদিন পর্যন্ত ফ্রিজটা ইউজ করবেন ঠিক ততদিন পর্যন্ত এই প্রিন্টটা থাকবে, আপনার প্রিন্টের কোনো ক্ষতি হবে না। এটা কোনো স্কেচ পড়বে না? এই গ্লাসে একটা টেম্পার গ্লাস, এগুলো গ্লাসে কোনো স্ক্র্যাচ পড়বে না বা দাগ পড়বে না। আপনি যদি আপনি কোনো কিছু দিয়ে দাগ দিতে চেষ্টা করেন আপনার দাগ পড়বে না। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এই ফ্রিজটা আছে কত লিটার ফ্রিজ ভাই? এটা হচ্ছে আপনার 262 লিটার স্যার। 262 লিটার। আর এই পাশেটা? এটা হচ্ছে আপনার 262, এটাও 262, দুইটাই 262 লিটার। তো আমরা প্রথমে এই ফ্রিজটার ডিপটা দেখতে পাচ্ছি। এটা যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা ডিপ কিন্তু উপরে। আর এই ডিপটার উপরে দেখতে পাচ্ছেন এখানে 3টা সেলফ আছে, 3টা সেলফ, 4টা ড্রয়ার। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো ছোট বড় করতে পারবেন। আচ্ছা, স্পেস ছোট বড় করা যাবে। ও ভাই, এটার যে ডিপটা, এটা সম্পর্কে একটু বলুন আমাদের। এটা আমাদের যে ডিপটা করছে সেটা হচ্ছে আমাদের যে কম্প্রেসার, একটা ফ্রিজের মেনি কম্প্রেসার, আমি কম্প্রেসার থেকে আসতেছি। এতে আপনার R600 এই গ্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার ফ্রিজে ডিপে হালকা ঝরঝরা বরফ জমবে, বরফটা লেগে থাকবে না ফ্রিজের সাথে, বা একটা খাবার আর একটা খাবারের সাথে জমান বাঁধবে না। যার কারণে আপনার যদি কোনো বাসায় মেহমান আসে, চট করে আপনি খাবারটা নিয়ে আসতে পারবেন, ফ্রিজ বন্ধ করতে হবে না এবং একটার সাথে খাবার আর একটা লেগে থাকবে না এই ঝরঝরা বরফ হওয়ার কারণে। আর এগুলো হচ্ছে লিনারটা, এটা ফ্রিজের মেনি হচ্ছে আপনার লিনার। এটা হচ্ছে আমাদের জার্মান থেকে আসে এই পার্টসটা, ইম্পর্টেন্ট পার্টস, কম্প্রেসরের পরবর্তী ইম্পর্টেন্ট পার্টস হচ্ছে আপনার এই লিনারটা। এইটা কি বলেন আপনারা? এটাকে লিনারের অংশটা, লিনার একটা অংশ। হ্যাঁ, অংশ। আর এটা যেটা বলি, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যার কারণে আপনার এই অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেটে হচ্ছে ছত্রাক জন্মাবে না। আর আমাদের ফ্রিজে ইকোসিস্টেমে অর্থাৎ ইকো ফ্রেন্ডলি করা, অর্থাৎ আমাদের ফ্রিজে যে ডিপটা আছে এটা আপনার ছত্রাক জন্মাবে না, যার কারণে আমরা খাবার থেকে দুর্গন্ধ আসবে না। তো এই যে ফ্রিজটা, এটার নর্মালটা একটু আমাদের ভিউয়ার্সদের দেখান কাইন্ডলি। ভিউয়ার্স, নর্মালটা আছে নিচের দিকে এবং নর্মালি দেখতে পাচ্ছেন আপনারা এখানে সেলফ, এগুলো তো আপনি সেলফগুলো ছোট বড় করতে পারবেন এবং ছোট বড় অনেকগুলো যেরকম স্টেপে চান সেরকম স্টেপে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনারা যদি অনেক শাকসবজি রাখতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু একটা গ্লাস করা আছে এবং গ্লাস করা আছে, এর ভিতরে রাখতে পারবেন। আর ভিউয়ার্স, একটু যদি আপনাদেরকে দেখাই নিয়ে, দেখতে পাচ্ছেন এই যে এটার যে 7 পর্যন্ত আপনার ক্যাপাসিটি আছে পাওয়ারের। আপনি সবসময় 3.5 থেকে 2 বা 2.5 থেকে 3, 3.5 থেকে 3.5 এর মধ্যে রাখাটাই ভালো। হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে এর ভিতরে। লাইটটা কি অটো জ্বলবে নাকি? আপনার ফ্রিজে লাইন দিলেই লাইটটা জ্বলবে। ফ্রিজে যদি লাইন দেওয়া হয় তাহলে লাইট জ্বলবে। আর ভিউয়ার্স, এই ফ্রিজে এখানে কিন্তু 3টা হচ্ছে আপনার ফুড গ্রেড প্লাস্টিকের 3টা চেম্বার আছে। 3টা চেম্বার আছে। হ্যাঁ, আপনি চাইলে এখানে ডিমের বক্সগুলো রাখতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার ডিমের বক্স দেওয়া হয়। ডিম বক্স আছে 2টা এবং ভাবে রাখা যায়। আইস বক্স আছে এর সাথে, চাইলে এভাবে আইস বক্সগুলো রাখতে পারেন, ডিম বক্সগুলো রাখতে পারেন এবং আইস একটা বক্স আছে। আইস বক্সের উপরে আবার একটা কভার দেওয়া আছে। ঢাকনা সিস্টেম, ঢাকনা সিস্টেম আছে, কভার সিস্টেম আছে। চমৎকার। তো এই যে ফ্রিজটা, এটার প্রাইস কত? এটার প্রাইস পড়বে স্যার হচ্ছে আপনার 32,100 টাকা। 32,100 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 32,100 টাকা। তো এই যে আরেকটা ফ্রিজ এখানে আছে, এটাও আপনাদেরকে দেখাবো। এটাও কি প্রিন্ট করা? এটা হচ্ছে মিরর সিস্টেম করা, মিররের মধ্যে প্রিন্ট করছে। আচ্ছা, 3D সিস্টেম করছে, 3D সিস্টেম, 3D কালার করছে। 3D কালার দেখতে চান? এটা হচ্ছে আপনার অ্যানিমেশন করা, দেখেন। এইটার একটু ডিপটা দেখাবেন, কেমন ডিপটা? এটার ডিপটা সেম ক্যাপাসিটি,
আপনি চাইলে এগুলো ছোট বড় করে সেম এজ ওইটার মতো না? সেম ওটার মতোই, ওইটার মতোই। সিস্টেমগুলো সব এক ওইটার মতোই করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই আগে যে ফ্রিজটা আপনারা দেখলেন ওইটার মধ্যেই হচ্ছে এটার ডিপটা। এটা আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং এটা যদি আমি সিএফটিতে কনভার্ট করি 262 লিটার, আপনাদের কত সিএফটি হতে পারে এটা? এটা আমরা হচ্ছে ফ্রিজটা আসলে আমরা ইন্টারন্যাশনাল হচ্ছে লিটার হিসাবে, লিটার সিফটি যদি ধরেন, আর আমাদের এটা 15 সিফটি ধরা যায়, 15 সিএফটিতে হয়ে যায়। ওকে, এটা নর্মালটা একটু দেখাবেন আমাদের। নর্মালটা হচ্ছে এই দেখেন, ব্যাক স্পেসটা অনেক বড়, গ্লাস সিস্টেম করা। এই ফ্রিজটা আবার গ্লাস সিস্টেম করছে, গ্লাস দুইটা পাবেন। ভিউয়ার্স একটা বিষয় এখানে দেখুন, আপনারা যদি এখানে তাকান মনে হবে যে আসলে এখানে কিছু নেই, আসলে এখানে একটা গ্লাস আছে। এই গ্লাসের উপরে এটা একটা গ্লাসটা কি মানে গ্লাসটা হচ্ছে আপনার ভেঙে যাওয়ার না, ভেঙে যাওয়ার কোনো সিস্টেম না, এটা হচ্ছে টেম্পারারির মতোই করা হয়েছে গ্লাসটা। আপনি এখানে প্রায় 20 থেকে 25 কেজি ওয়েট জিনিস রাখতে পারবেন, কিন্তু আদারওয়াইজ আপনি এখানে তো 20 থেকে 25 কেজি রাখবেন না, আরও কম রাখা হবে। ভিউয়ার্স এরপরে আছে এখানে ভেজিটেবল বক্স এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কি বলেন, চ্যানেল নাকি? চ্যানেল বলি বা চেম্বার বলা হয়। চেম্বার বলা, হ্যাঁ। ভিউয়ার্স এখানে 3টা চেম্বার আছে, আর বলতে গেলে ওইটার মধ্যেই, তবে এখানে এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে আপনার এটা হচ্ছে গ্লাস সিস্টেম, গ্লাস সিস্টেমটা থাকতে পাবেন। এই ফ্রিজটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 32,100 টাকা। 32,100 টাকা, ওইটার মতোই, হ্যাঁ, সেম রেট, সেম রেট। এটাতে কোনো স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের? স্পেশাল যেটা আছে এমআরপিতে রেট হচ্ছে 32,100 টাকা। ওটা যদি আপনি নিতে চান প্রাইজে, সেক্ষেত্রে আপনার কিছু টাকা ডিসকাউন্ট অথবা কোনো পার্সেন্ট 5%, 6% স্পেশাল কাস্টমারদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া হয়। জি, হায়দার ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদের ভিউয়ার্সদের বলবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাইপেল, বগাবাড়ি বাইপেল। এটা হচ্ছে সৃষ্টি কলেজের অপোজিটে, সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে, হ্যাঁ, ভীষণ এম্পোরিয়াম। তো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কাইন্ডলি কিছু বলবেন। গাইস, আমাদের ভীষণ এম্পোরিয়ামে আপনি নানান ধরনের নানান ডিজাইনের আপনি ফ্রিজ পাবেন। এর মধ্যে আছে পেন্টিংয়ের মধ্যে গ্লাস ডোর আছে, মিরর ডোর আছে, আপনার 100-150 লিটার প্লাস হচ্ছে 262 লিটার ফ্রিজ পেয়ে যাবেন এখানে। 305 পর্যন্ত আছে। আপনার ফ্রস্ট, নন ফ্রস্ট, সেমি ফ্রস্ট সব ধরনের ফ্রিজ এখানে পাবেন আপনি। একবার ভিজিট করেন বগাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা, সৃষ্টি কলেজ স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে চলে আসুন এবং দেখুন আমাদের ফ্রিজের কালেকশনগুলো। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।